হ্যালো ফ্রেন্ড, আমি গৌরং সর্দার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল টেকনোলজি ট্রেড। ফ্রেন্ড, আজকে আমি আলোচনা করব যে টিকিট কিভাবে বানাতে হয় মোবাইল দিয়ে। তো তার আগে বলি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করুন নতুন নতুন ভিডিও পেতে। ফ্রেন্ড, আজকে আমি আলোচনা করব যে আপনি কিভাবে আপনার মোবাইল থেকে সহজে কোনো ট্রেনের টিকিট বানাতে পারেন। তো ফ্রেন্ড, আপনি যদি লম্বা লাইনে না দাঁড়াতে চান বা আপনি যদি মনে করেন কোনো জায়গায় দাঁড়িয়ে আপনার মোবাইল টিকিটটা বা রিজার্ভেশনটা, মোবাইল টিকিট যে রেলওয়ে রিজার্ভেশন আছে সেটাকে আপনি কাটতে পারেন, তো খুব সহজেই আপনি আপনার মোবাইল থেকে মোবাইলের যে টিকিট আছে বা সেই টিকিটটা আপনি কাটতে পারেন। এর জন্য আপনাকে কোনো জায়গায় যেতে হবে না। আপনি সরাসরি আপনার মোবাইল থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি সোজাসুজি আপনার যে টিকিটটা আছে সেই টিকিটটা বা আপনি যেখানে যেতে চাইছেন সেইখানে যাওয়ার টিকিটটা আপনি রেলওয়ের টিকিটটা আপনি নিতে পারেন। তো এর জন্য আমরা সরাসরি চলে যাব আমার মোবাইলের স্ক্রিনে। সেখানে আমরা দেখে নেব কীভাবে আমরা স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করে থাকি। সবার প্রথমে আমরা চলে যাব মোবাইলের প্লে স্টোরে। মোবাইলের প্লে স্টোরটাকে ওপেন করব। ওপেন করার পরে আপনার সামনে এই ধরনের আসবে। উপরে আপনাকে এখানে সার্চ করতে হবে আইআরসিটিসি রেল কানেক্ট। এই দেখুন এখানে এসে এটাকে আপনাকে ওপেন করতে হবে। এটা দেখুন এই ধরনের একটা সিম্বল আসবে আর এই ধরনের নামটা আসবে, আইআরসিটিসি অফিসিয়াল এই ধরনের আসবে। এখানে আপনাকে এটাকে ইনস্টল করতে হবে। দেখুন এটা ইনস্টল হয়ে গেছে। এটাকে এবার আমি এটাকে ওপেন করব। এই ধরনের আসার পরে আপনাকে এটাকে ওপেন করতে হবে। ওপেনে চলে যাওয়ার পরে দেখুন এখানে কি বলছে, অ্যালাউ আইআরসিটিসি রেল কানেক্ট টু মেক অ্যান্ড ম্যানেজ কলস। এখানে আপনাকে অ্যালাউ করতে হবে। অ্যালাউ আইআরসিটিসি রেল কানেক্ট টু অ্যাক্সেস ফটোস, মিডিয়াস কন্টেন্টস অ্যান্ড ফাইলস অন ইউর ডিভাইস। আপনি এই ডিভাইসের কী আপনাকে অ্যাকসেপ্ট করতে বলছে সেগুলো আপনাকে অ্যালাউ করতে হবে। এখানে অ্যালাউ করার পরে এটা কানেক্ট হওয়ার পরে দেখুন আপনি এই ধরনের আপনার সামনে আসবে। তো সবার প্রথমে দেখুন প্ল্যান মাই জার্নি, এটাকে আপনি এইভাবে দেখতে পারেন, কিন্তু আমরা সবার প্রথমে চলে যাব মাই অ্যাকাউন্ট। আপনাকে এখানে একটা ইউজার নেম সেট করতে হবে, এখানে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তারপরে আপনাকে করতে হবে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে এই ক্যাপচাটা আছে, ক্যাপচাটা আপনাকে এখানে পাশে বসাতে হবে। বসানোর পরে আপনি এখানে লগ ইন করতে পারেন। এছাড়াও আপনি এই অ্যাপের মধ্যে আইআরসিটিসির অন্য বিভিন্ন অ্যাপ আছে, যে এয়ার টিকিট আছে, এটার জন্য আছে। খাবার যে মিলটা আছে সেটা আপনি এখান থেকে বুক করতে পারেন। ট্যুরিজমের টিকিট আছে এখানে, ইউটিএস টিকিট, যে ছোট স্টেশনগুলো আছে সেখানে আপনি এই ধরনের টিকিটগুলো এখান থেকেও কাটতে পারেন। তো আমরা এটাকে ব্যাক চলে আসার পরে এটা হয়ে গেল মাই অ্যাকাউন্ট মাই ট্রানজ্যাকশান। এখানে আপনি প্রথমে আপনাকে লগ ইন করতে, আমরা এটা লগ ইন করবো। এখানে আমরা লগ ইন করলাম।
এখানে আপনাকে একটা পিন জেনারেট করতে হবে। এখানে আপনাকে সাবমিট করতে হবে, এখানে ওকে বলতে হবে। দেখুন না, এটা চলে এলো, আমাদের পুরো খুলে গেছে। এখানে আপনি জার্নি করতে পারেন, কোন ট্রেন আছে কী আছে সেগুলো সার্চ করতে পারেন। মাই বুকিং, এটা আপনি কোন কিছু যদি বুক করেন তাহলে তার পুরো ডিটেলস এখানে চলে আসবে। এখানে ব্যাক চলে আসবো, এখানে পিএনআরটা আপনি সার্চ করতে পারেন, ওটা চলে আসবে। এখানে যদি ট্রানজাকশান, আপনার যদি কোনো ট্রানজাকশান কী ভাব হয়েছে, আপনি কোনো ট্রানজাকশান ফেল করেছেন, বা আপনার যদি এখানে মাই বুকিংগুলোতে আপনি কি বুক করেছেন না করেছেন সেগুলো ডিটেলস দেখাবে। এই যে ফেল ট্রানজাকশানগুলোতে আপনি যে ট্রানজাকশান কিছু ফেল হয়েছে কি না, আপনি কোনো ক্যান্সেল করেছে কি না, আপনি কোনো রিফান্ড করেছে কি না, টিডিআর হিস্ট্রি কী, এগুলো সব আপনার দেখাবে। তো এইভাবে আপনি পুরো অপশানগুলো ব্যবহার করে আপনার যে টিকিটটা আছে আপনি বুক করতে পারেন। ধরুন আপনি এখান থেকে সার্চ করলেন হাওড়া টু মুম্বাই, দেখুন এইভাবে আপনি যদি সার্চ করেন তা পুরো ট্রেনগুলো আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনি এটাকে ব্যবহার করতে পারেন, আপনার জার্নিটাকে সফল করতে পারেন। তো আশা করি ভিডিওটা সকলের ভালো লাগলো। প্লিজ ভিডিওটাকে লাইক করুন, কমেন্টস করুন আর শেয়ার করুন। থ্যাংক ইউ। তো আশা করি বন্ধুরা ভিডিওটি সকলের ভালো লাগলো। প্লিজ ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টস করুন। থ্যাংক ইউ।